আপু, এই যে কাঁচা রাস্তা ধরে হাঁটছি দেখছ, শহরে তো এমন নীরবতা পাওয়া যায় না, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। সত্যি বলছি, মনে হচ্ছে বুকটা হালকা হয়ে গেছে। চারদিকে সবুজ, আকাশটা কত বড়। শহরে তো বিল্ডিংয়ের ফাঁকে আকাশ খুঁজে পাই। এই সামনে যে ধানক্ষেতটা দেখছ, বর্ষায় পুরোটা পানিতে ভরে যায়, তখন আকাশের রং পানিতে পড়ে, মনে হয় আয়নার মতো। আহা, আমি তো ছবি তুলতেই ভুলে যাচ্ছি। এখানে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে সময় ধীরে চলছে। ওই দূরে তালগাছগুলো কত সুন্দর। তালগাছের পাশেই আমাদের পুকুর, ছোটবেলায় সাঁতার শিখেছি ওখানেই। দুপুরে রোদ পড়লে পানিটা নীল হয়ে ওঠে। পুকুরের ধারে বসে যদি একটু চুপচাপ থাকা যায়। শহরে সবসময় শব্দ, হর্ন, ভিড়, তাড়া। এই গ্রামে তাড়া নেই আপু। সকালে কুয়াশা নামে, বিকেলে গরু মাঠ থেকে ফেরে, সন্ধ্যায় চায়ের দোকানে গল্প জমে। আমি বুঝতে পারছি কেন তুমি গ্রাম ছাড়তে চাও না। এ যে হেঁকে যাচ্ছি, বাতাসে কাঁচা মাটির গন্ধ, মনটাই বদলে যাচ্ছে। দেখো, এই বাঁশ ছাটটা, বাতাস লাগলে বাঁশের পাতা নড়ে, নরম সুর তোলে, রাতে জোনাকিও দেখা যায়। জোনাকি? শহরে তো গল্পে পড়েছি শুধু, এখানে সবই জীবন্ত। ওই ছোট নদীটা কি? হ্যাঁ, নদী। বর্ষায় ফুলে ওঠে, শীতে শান্ত। নদীর ধারে দাঁড়ালে মনে হয় চিন্তাগুলো ভেসে যাচ্ছে। আমি আজ অনেক কিছু শিখছি। প্রকৃতির সাথে হাঁটা মানে নিজের সাথে কথা বাড়া। তোমার গ্রামটা সত্যিই ভাগ্যবান। গ্রাম নয় আপু, আমরা ভাগ্যবান, এমন সৌন্দর্যের মধ্যে বড় হয়েছি বলে। তুমি এসেছো, এটাই সবচেয়ে ভালো। কথা দিচ্ছি, আবার আসব। শহরের ক্লান্তি নিয়ে নয়, শান্তি নিতে। তখন আরও পথ দেখাবো। আজকের হাঁটা এখানেই শেষ, কিন্তু এই অনুভূতি অনেক দিন।